হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আজকে তো ব্লগ না, আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও দিচ্ছি। এটা আমার অনেক বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছিল, ওই স্নিজিং নোজ নোজ চ্যালেঞ্জ। তো বন্ধুদের রিকোয়েস্টের জন্য আজকে আমি ভিডিওটা করতে আবার বসেছি। তো বন্ধুদের যে আমার ভিডিওটা ভালো লেগেছে, আমাকে রিকোয়েস্ট করেছে, তার জন্য আমি সবার কাছে ভীষণ আনন্দে আমি তোমরা করেছো বলে আমি খুব আনন্দিত, আর সবার কাছে খুব মানে কি বলে যাই হোক। তো আমি আজকে ভিডিওটা শুরু করছি। তোমাদের ভালো লাগলে তোমরা আবার রিকোয়েস্ট করো আমাকে, আমার খুব ভালো লাগবে তোমরা রিকোয়েস্ট করলে। তোমরা রিকোয়েস্ট করো বলেই তো মনে খুব আনন্দ লেগেছে বলেই আবার আমি তোমাদের জন্য ভিডিওটা নিয়ে এসেছি। তো আর বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক কষ্ট করে করছি। তো যাই হোক, ভালো লাগলে তো অবশ্যই তোমরা দেখবে, ভালো না লাগলে তো প্রথমেই চলে যাবে জানি। ভালো করার চেষ্টা করব। তো আর যারা নতুন দেখবে, প্লিজ তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। আর আমি নোজ চ্যালেঞ্জটা করবার জন্যে একটা এটা নিয়েছি, দেখো, আর এটা নিয়েছি ঝাঁটার কাঠি, আর এই কাগজটাও নিয়ে রেখেছি। যদি না হয় তখন এটা পাকিয়ে, মানে সেই লম্বা করে পাকিয়ে সুড়সুড়ি দেবো নাকের মধ্যে। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। রেডি, স্টার্ট, গো। প্রথমে এটা দিয়ে করি। হ্যাঁ, হলো না, হলো না। অবস্থা খারাপ। কটা হাঁচি দিচ্ছি তোমরা গুনবে, ঠিক আছে? গুনবে কিন্তু, আমার তো 7-8টা মনে হয় দেয়া হয়ে গেছে। কটা দিলাম? 10টা দেয়া হয়ে গেছে, গুনবা কিন্তু।
এটা হলো চো দেখতে পাচ্ছ অবস্থা আমার। চো লাল হয়ে গেছে, দেখো মুখ পুরো লাল হয়ে গেছে। এবারে এইটা দিয়ে করি। এটা দিয়ে কত সাবধানে করতে হবে বুঝতে পারছো তো। ছি 15টা হয়ে গেছে। ছি ছি তো দেখো অনেক হয়ে গেছে, 20টা মতন হাঁচি দিলাম। অবস্থা খুব খারাপ, মুছে টুছে নেই, দাঁড়াও দেখো অবস্থা। তো ভালো লাগলে একটা লাইক দিও আর বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো। আর যারা নতুন দেখবে প্লিজ আমার চ্যানেলটা তোমাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন সবাইকে, এখন কিন্তু রাত্রিবেলা, আমি রাত্রিবেলা বসে বসে করছি, ঘরে কেউ নেই। আর ঘরে কেউ থাকলে আমাকে এটা করতে দিত না। আগে একবার করেছিলাম, সেটাও লুকিয়ে লুকিয়ে, পরে আমাকে খুব বকা খেতে হয়েছিল। আজকেও তাই করছি, শুধু তোমাদের জন্যে, তোমাদের ভালোবাসা একটু পাওয়ার জন্যে। তো যাই হোক, তো আজকের মতন ভিডিওটা তাহলে সবাই এই পর্যন্ত। সবাইকে টাটা, গুড নাইট।